আমি এখন পোলাও বানাবো। এখন পোলাওতে প্রথমে তেল দিয়ে দিচ্ছি, অল্প তেল দিয়ে দিলাম, ঘিটা দিয়ে দিলাম, এবার তেজপাতা দারচিনিগুলো দিয়ে দিলাম। এবার চালটা দিয়ে দিলাম, কিশমিশটা দিয়ে দিলাম, কাজুটা দিয়ে দিলাম। এবার নুন দিয়ে দিচ্ছি, অল্প করে নুন, মিষ্টি করবে ওই জন্য নুনটা অল্প দিতে হবে। এবার জলটা দিয়ে দিচ্ছি। এবার 2 বাটি চাল, জল 2 বাটি। এই দিয়ে দিলাম। মিষ্টিটা দিয়ে দিচ্ছি। দেখুন পোলাওটা হয়ে গেছে, কি সুন্দর হয়েছে দেখুন। হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি। এই যে হয়ে গেছে।